হাই সবাই, আশা করি ভালো আছেন। ওয়েলকাম ব্যাক ফ্রম মাই চ্যানেল ভলকানো ফুড অ্যান্ড ট্রাভেল ভিডি থেকে আমি মেহেদি হাসান সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আমি এই মুহূর্তে আছি কক্সবাজারে অনেক প্রসিদ্ধ কিন্তু খাবারের রেস্টুরেন্ট রয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। তার মধ্যে কিন্তু পৌশি রেস্টুরেন্ট অন্যতম। আজকে কিন্তু আমি পৌশি সহ আরও বেশ কয়েকটি রেস্টুরেন্ট রিভিউ করব। তো ব্লগ 1 পার্টে সবাইকে শুভেচ্ছা। প্লিজ সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি এই মুহূর্তে আসি পৌশি 2 রেস্টুরেন্টে। এটা কিন্তু নতুন হয়েছে। আগে আপনারা গিয়েছিলেন পৌশি 1, যেটা কিনা পুরনো। এখন হচ্ছে পৌশি 2। মেনুটা আপনাদের সামনে আছে। সো এই মেনুটিতে কিন্তু আপনারা সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছেন, তার পাশে কিন্তু প্রাইস দেওয়া আছে। পাশাপাশি একটু বলে রাখি, পৌশি 2 রেস্টুরেন্টটি হচ্ছে কলাতলি মোড়ে নতুন হয়েছে, অলমোস্ট 1 বছরও হয়নি। সো আমি চিন্তা করলাম ওয়াই নট পৌশির এই নতুন রেস্টুরেন্টটিতে আমি ট্রাই করি আজকে ডিনারটা। তো এই মুহূর্তে কিন্তু আমি বিভিন্ন ধরনের ভর্তার প্যাকেজগুলো আমি দেখতে পাচ্ছি আমার সামনে মেনুতে রয়েছে, এবং পাশেই কিন্তু প্রাইস দেওয়া আছে। ভর্তার প্রাইসটা আমার কাছে মনে হয়েছে কম্প্যারেটিভলি লাস্ট 2-3 বছর আগে যেরকম প্রাইস ছিল তার থেকেও কিন্তু একটু বেশি প্রাইস দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে আমরা মেইন কোর্সে কিন্তু বেশ অনেক ধরনের আইটেম পেয়ে যাব। গরু, মুরগি, খাসি, এভরিথিং, রূপচাঁদা, কোরাল মাছ। তো সব কিছু কিন্তু পার পিস হিসেবে প্রাইসটা দেওয়া আছে। সো আমার কাছে প্রাইসটা কিন্তু একটু বেশি মনে হয়েছে। কম্প্যারেটিভলি একেবারে রিজনেবল না, রিজনেবল থেকে একটু বেশি বলা যায়। এবং প্রাইস কিন্তু আপনার 1:1 আইটেমগুলো। এরপরে কেউ যদি মনে করে আমি সিঙ্গেল পার্সন, আমি প্যাকেজ খাবো, সেক্ষেত্রে কিন্তু তার জন্য লাঞ্চ কিংবা ডিনারে প্যাকেজের ব্যবস্থা আছে। বেশ অনেক রকম, প্রায় 20 থেকে 30টা আইটেম। আপনারা পছন্দ করে প্রাইসটাও দিয়ে দিলাম। মেনুটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। এরপরে হচ্ছে ব্রেকফাস্ট আইটেমগুলো গতানুগতিক যা থাকে সেগুলোই। সো যাই হোক, আমি এখন এই মুহূর্তে ওয়েট করছি আমার ডিনারের জন্য। সো তারা হট ওয়াটার সার্ভ করলো হ্যান্ড ওয়াশের জন্য। খুব ভালো, এটা তাদের একটা কালচার। সো উই আর ওয়েটিং ফর দ্য ফুডস অ্যাকচুয়ালি। সালাদ প্রোভাইড করলো, রাইস চলে আসলো, সাথে কিন্তু আমার সেই ভর্তার প্যাকেজটা চলে আসলো, যেটা আমি ভর্তা কিন্তু সাফিসিয়েন্ট ছিল। আমরা ছিলাম ওখানে 5 জন, ইন টোটাল 5 পার্সন। সো এটা কিন্তু 5 জনের জন্য যথেষ্ট আমি মনে করি। এখানে আইটেমগুলো যেগুলো ছিল আমি একটু পরিচয় করে দিচ্ছি। তার আগে বলি, এটা হচ্ছে লইটা ফ্রাই, খুবই দেখতে সুন্দর এবং খুবই মজাদার। তার পাশে ছিল আমার এটা চিকেন কারি। এটা আমি নিয়েছিলাম এডিশনাল হিসাবে, ভর্তার সাথে এগুলো এডিশনাল লাগবে সেই হিসাবে অর্ডার করা। ভর্তা আমি দেখতে ওরা আমাদেরকে যেটা দিয়েছিল সেটা হচ্ছে টমেটো ভর্তা ছিল, সেখানে শুটকি মাছের ভর্তা ছিল, কোরাল মাছের ভর্তা ছিল, চিংড়ি মাছের ভর্তা ছিল। সেরকম 4-5 রকমের ভর্তা তারা প্রোভাইড করেছে। এরপরে তারা যেটা করলো, টমেটো সস তারা একটা প্রোভাইড করলো, এবং সাথে তারা বড়ইয়ের একটা আচারের পিকলস তারা আমাদেরকে প্রোভাইড করলো। এটা কিন্তু খুবই টেস্টি, এবং তারা কিন্তু নর্মালি খাবারের শেষে এটা দিয়ে থাকে। সো আমি বলবো পৌশির খাবারটা কিন্তু রিয়েলি অসাধারণ। আমি প্রায় 4 বছর পর আজকে 2023 সালে বেড়াতে আসলাম কক্সবাজার, অনেকদিন পর। সো আমি কিন্তু টেস্ট ভ্যারিয়েশন পাচ্ছি না। টেস্ট তাদের পৌশি 1-এ যেরকম টেস্ট তাদের ছিল, মোটামুটি মোরলেস আমি বলতে পারি টেস্ট একই রকম তারা ছিল। যাই হোক, এই হলো পৌশি। এরপরে পরিচয় করে দিব কোলাহল রেস্টুরেন্ট। এটা কিন্তু পৌশি রেস্টুরেন্টের ঠিক নিচেই অবস্থিত, কলাতলি মোড়ে। রেস্টুরেন্টটি নতুন, খুবই নতুন, বছরখানিক হয়েছে খুব সম্ভবত, এবং বাইরের পরিবেশটা খুবই সুন্দর। এবং রাস্তার মেনুটি এখন আমি আপনাকে দেখাচ্ছি। আমি আসলে এখানে ব্রেকফাস্ট করেছিলাম পরের দিন। ব্রেকফাস্ট আইটেমগুলো আমি দেখলাম এখানে। নর্মাল ব্রেকফাস্ট, চিকেন স্যুপ, গরু ভুনা, গরু নলা, চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি সবই পাবেন। এবং প্রাইসটা আমার কাছে যথেষ্ট রিজনেবল মনে হয়েছে। আপনি কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে যদি খেতে চান তাহলে কিন্তু আরও বাড়বে। সাথে সাথে আমরা দুপুরের আইটেমগুলো দেখে নিচ্ছিলাম, কিছু বিরিয়ানির আইটেম ছিল সেগুলোও দেখে নিচ্ছিলাম। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা। এবং রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে নতুন হয়েছে। ইন্টেরিয়রটা খুবই সুন্দর ছিল দেখার মতো, এবং খুব ভিড় ছিল না সকালবেলা, তখন 9টা বাজে, মানে মোটামুটি ছিমছাম, খুব বেশি আনাগোনা নেই মানুষের। সো আপনি এখানে বসে খেতে পারবেন। সো এই হচ্ছে তাদের আমার নাস্তার মেনুটি। ডাল, ভাজি এবং সবজি, সাথে ডিম এবং নান রুটি অর্ডার করা হয়েছিল। সো খাবারটা আমি এক কথায় বলতে পারি ভালো, অবশ্যই ভালো। আমি 10-এ 8 দিতে পারি। সো খাবারটা খুবই টেস্টি। সো আপনারা চাইলে এখানে বসে খেতে পারেন, কিন্তু নাস্তাটা খুবই রিজনেবল প্রাইসে, এবং তার সাথে আপনার চা অর্ডার করতে পারেন। চাটাও খুব ভালো ছিল। সো এই হচ্ছে মোটামুটি আমার প্রথম পর্বের 2টা রেস্টুরেন্টের খাবারের রিভিউ। আর দেখেন, এখানে কিন্তু মোটামুটি 3 জন নাস্তা করেছিলাম। বিল আসছে 250 টাকা। খুব বেশি একটা হাই না, আবার খুব বেশি একটা লো না, রিজনেবল প্রাইস। সো এই হচ্ছে মোটামুটি ব্লগ 1-এ আমি আপনাদেরকে 2টা রেস্টুরেন্ট কভার করলাম। বাকি রেস্টুরেন্টগুলো আমি নেক্সট আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।